हेलो एवरीवन, वेलकम बैक टू माय यूट्यूब चैनल शर्मिष्ठा लाइफस्टाइल। तो हम चले तुम्हारे सामने आबारो आज के आबार तुम्हारे सबाई के गुड मॉर्निंग सुप्रभात हमार तरफ से। किछुदिन आगे तीन दिन आगे आर कि भिडियो छाड़ा हयनि, कारण कि आमी एकटु व्यस्त छिलाम, व्यस्त ठीक ना मनटा ठीक भालो छिलो ना, तो सेई कारणे आर कि भिडियो टिडियो करा हयनि। तो गुड मर्निंग एखो है, गुड मर्निंग मानी तरह आज हमारे हो गए जदिव, क्योंकि आसने कि आसने भावलम जो कि एक जाए, कारण कि हमें एक फ्रेश ट्रेश हुए एकदम आज के पढ़ा रही है, से कारण एकदम तरह उठे क्याकर्म सब कमप्लीट कर नहीं कमप्लीट बोलते जस्ट घर पर झाप दिए नहीं अनेक देरी आज क्या करार देरी बोलते हमें घर पर सब मुझे कमप्लीट करते हैं सेगल एखी तो करब। तो भावलम जो तुम्हारे साथ एक भिडियो करा जा, तो कारण एक भिडियो तुम्हारे साथ चले आसलम एक ब्लगे। आशा कर सबाई तुम्हारा भलो आचो, डेफिनेटली तुम्हारा भलो थको जाना। कल के कलेजे गेलोम, कल के रिव्यू दीते कारण एत रोद मैंने भार मत ना, क्योंकि एक फुलर मैं मेरे एत सूंदर गार्डन हो कलेज रिव्यू तुम्हारे दिए देव जो कत सूंदर कलेज का मैंने मैं सजिए एपीसी कलेज मैं आचार्य प्रफुल्ल चंद्र कलेज एत सूंदर सजिए जस्ट एक कलेज आइडिया एक माथे आसो तुम्हारे कलेजे नहीं एक बोली मैं एत सूंदर सजिए तुम्हारे ना मैंने बलार मत ना एत सूंदर सजिए तो देखा तो मुझे पसंद ही होना मैंने भलो लागे हम फोन के ना भलो लगे सामने गले अवश्य भलो लगे वो कलेज नए मन हो गार्डन हो पार्क हो फील है सवार क्षेत्र। तो कल के नतून रिंग लाइट कनेक दिन इच्छा छो रिंग लाइट केंार क्यों कड़ी तो एक रिंग लाइट कवलम जो रिंग लाइट ने स्टैंडे दिए भिडियो कर शुरू कर दिए भिडियो करा अवश्य क्या तो लगानों जन क जेहेतु मेकअपर जो विशेषकर रिंग लाइट केंा छोटर मध्य रिंग लाइट कबार किदिन चाक जो मेकअपे सरकम ग्रो करते अवश्य हमारे इच्छा जैसे प्रफेशनल जो रिंग लाइटगुलो है वगलो केंा तुम्हारे वोट देखिए देव एक बार। तो देखो कैमन हो रिंग लाइट एटार दाम नहीं है 756 कत रकम एक सामथिंग नहीं है तो सरकम दामी कहीं कम दाम मध्य के लिए तो तुम्हारे देखा दाओ मैं मोटामोटी बस चलार मध्य बस भलो दिए फ्लिपकार्ट मैं এই কম রেঞ্জে একটা স্ট্যান্ড একটা রিং লাইট এর থেকে কি ভালো দেবে। তো চলো তোমাদেরকে দেখাই কেমন হয়েছে রিং লাইটটা। তো বন্ধুরা দেখো এই যে রিং লাইটটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে স্ট্যান্ডটা দেখো, এই যে এরকম স্ট্যান্ড মোটামুটি ভালোই দিয়েছে, আর এই যে এখানে ফোন সেট করার জন্য বেশ মানে ভালো দিয়েছে। দাঁড়াও তোমাদেরকে লাইটের যে ফিচারসটা একবার দেখিয়ে দিই কেমন। দেখো তোমরা खुबी सुंदर लाइट देखते फोकस कर देखा बुझते हैं ये एक आटू येलो टाइप और एक आने दादा देखा तुम्हारे ये एक ह्विट आलो शेड आज एक ह्विट आखते बेस भलो रिंग लाइट मैं कम रेंजे दिए तो मैं जथेष भलो हम तो बोल देखते ही पाच तो अफ कर दिल। तो बंधुरा तुम्हारा तो देखते कम हो रिंग लाइट का सबा कमेंटे जो कम हो जाए, जो तुम्हारा रिंग लाइट कीनते चाओ तो डिस्क्रिप्शन बक्स से लिंक का दिए देव, तो तुम्हारा चाहिए एक कहने देते पर सत्य खूब भलो मैंने जो काज कर मत चाली नार जो खूब ही भलो एक जिस और पर प्रफेशनल एक जिस प्रफेशनल एक रिंग लाइट केंार इच्छा आईटा पर कब वो देखा जा कैमन की है तो तरह से बुझे कीनब। तो सकाले तुम्हारे साथ अनेक गल्प करा गो एरपर हमें काज टाज करब और काज टाज कर आबार तुम्हारे साथ भिडियोते आसब। तो बंधुरा स्नान ठान कर एकदम रेडी हुए चले एरपर हमें एकदम देखते पूरा तेल दिए चपचपे को तेल तो दी ना एकदम क्यों दिए आज के कारण शरीर सत्य खूब खराब हो तो कारण तेल फेल दिए नहीं माथा तो दिए स्नान करदी एक पर ही अब तुम्हारे सुखिए जाए क्योंकि कैमरा चैप चैपे मतलब बड़ो बड़ो कान पटाइट लागे तो एक तो मैं दीदी ना तो जैक एक क्रीम मेखे नहीं पुरो एमनीटा माखी एबार पुरो डब्बाटा धरे नहीं चले मुस्लिम मुस्लिम मत लग रेडी एखन और कैकटा जामा कपड़ आज भाज कर तरपर ही आबार एक खावा दावा करे एक शोभ शरीर सत्यि भलो लगे ना आज के मैं एत शरीर खराब लगे तुम्हारे से एकदम ताड़ाताड़ी
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি তো গুছিয়ে টুছিয়ে একদম রেডি করে নিয়েছি। তার মাঝখানে কি হয়েছে, বাবা ফোন করেছিল, কথা টথা বললাম। তো যাই হোক, এখন আমি পুরো ফাঁকা হয়ে গেছে গুছিয়ে টুছিয়ে নিয়ে। আর কিছুক্ষণ পরেই মা আসবে, মা আসবে বলতে মা একটু ওই বাড়ি গেছে, তো ওখান থেকে আসবে, এসে একসাথে খাওয়া দাওয়া করবো, তারপর একটু রেস্ট নেবো, বাবা হয়তো রাতে আসতে পারি কি মজা। তো যাই হোক, হয়তো আসবে, ভালোই হবে, একটা মজা হবে। তো আসুক, দেখা যাক কি হয়। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কি হচ্ছে না হচ্ছে। তো এখন টাটা, আবার কিছুক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই। বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে আমি মুখ টুক ধুয়ে এখন একটু শোবো, একটু রেস্ট নেবো আর কি। তো এখন টাটা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা, বিকাল হয়ে গেছে আর এখন আমি যাব আমার বান্ধবীর সাথে একটু বাজারে। তো চটপট একটু চেঞ্জ করে নিই, তো এখন জাস্ট ড্রেসটা চট করে তোমাদের সাথে একটু চেঞ্জ করে নিই। তো টানটা না, তো বন্ধু আমি রেডি, তো বাজারে যাওয়ার জন্য ফুল কমপ্লিট। একটু চুলটা জাস্ট বেঁধে নেবো, তারপরেই চলে যাব আমি আর শ্বেতাশ্রী, আমার দুই বান্ধবী, আমরা যাবো আজকে একটু বাজারে, একটু জাস্ট শপিং করতে কিছু কেনাকাটার জন্য। তো যেহেতু কালকে একটা বিয়ে আছে, মানে আমার নেই, ওর আছে, ওর জন্য যাচ্ছে, আর আমার সাজানো আছে সেখানে। তো দেখা যাক, আমি যাবো এখন, তো এখন যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলবো, তারপর টাটা। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল শর্মিস লাইফস্টাইল। আমি চলে এসেছি, আমি শর্মিষ্ঠা তোমাদের সামনে। আর গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে গুড মর্নিং। আর আজকে কালকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কি বাবা এসেছিলো আর বাবনরা এসেছিলো, সেখানে একটু গল্প মজা আড্ডা আর কি করতে করতে আর ব্লগ কন্টিনিউ করা হয়নি। কারণ কি, একজন আসলে বা বাড়িতে কেউ একটু মজার কেউ আসলে বা একটু সবাই থাকলে আর কি, একটু যেরকম গল্প আড্ডা সব কিছু হয় সেরকমই আর কি হয়েছে, সেই কারণে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো সরি তোমাদের সবাইকে বললাম। আর আজকে আমার আবার সাজানো আছে, একটা ব্রাইডাল মেকআপ করানোর আছে, তো সেখানে যেতে হবে। ব্রাইডাল বলতে রিসেপশন লুক আছে আর কি, তো যাই হোক আছে, সেখানে যেতে হবে। গিয়ে জানি না হয়তো ভিডিও করতে, হয়তো সেখানেও পারবো না, তোমাদেরকে ছবি আপলোড করে দেবো ফেসবুকে, আমি ছবি আপলোডটা প্রত্যেকবার করি, তো তোমরা চাইলে দেখে নিতে পারো, তো দেখে নিতে পারো। আর আর কিছু বলার নেই, আজকে আমার এমনিও ঠান্ডা লেগে গেছে, কথা শুনে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমার মানে নাকি নাকি কথা হয়ে গেছে অলরেডি, মানে ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, শরীরে একটু ম্যাচম্যাচ করছে, তো সেই অবস্থা নিয়ে যাবো সাজাতে। যেহেতু কথা দিয়েছি তাদেরকে সে সাজাবো, তো সেটা সাথে রাখতেই হবে। এখনও মশারিটা সেটা কিছু খোলা হয়নি, এখন মশারিটা সেই সব খুলবো, বিছানা গুছাবো, আর তারপরেই আবার কাজ টাজ আছে কিছু টুকটাক করে তারপর যাবো তোমাদের সাথে। আজকে হয়তো সেইভাবে আমার ভিডিওতে আসা হবে না, কারণ একটু ব্যস্ত থাকবো আজকে, সেই কারণে তো যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই কথা বলবো। তো এখন এটুকুই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি স্নান টান করে, একদম পুরো ফুল রেডি হয়ে, সাজাতে যাবো বলে দুটোর থেকে সাজানোর কথা ছিল, কিন্তু বুঝতেই পারছেন বিয়ে বাড়ি গো, বা যেটা আগে হয় আর কি, বিয়ের বাড়িগুলোতে একটু লেট তো হয়েই যায়, এই মানে হয় না টাইমিং মতো আর কি। তো ওরা ফোন করলো যে একটু বাদে আসতে, আধ ঘন্টা বাদে, কারণ কি ওরা এখন খাওয়া দাওয়া করছে। তখন বললাম ঠিক আছে, তো চলো তাহলে আধ ঘন্টা বাদে যাই, নইলে ফালতু গিয়ে ওখানে বসে থাকা, ওর থেকে বাড়িতে বসে একটু রেস্ট নেওয়া অনেক ভালো। তো যাই হোক, চুল বেঁধে গেছে, তো তাই একটু ভাবলাম যে এখন একটু ফাঁকা পেয়েছি, তো তোমাদের সাথে একটু ভিডিও করা যাক, তো তাই চটপট করে একটু ভিডিও করে নিলাম। যাবো, একটু সাজানো আছে, তো সাজিয়ে ঠাজিয়ে দেখাবো তোমাদের রিভিউটা কেমন হলো, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। তো দেখা যাক কখন যাই, আর দেখা যাক বলতে আর আধ ঘন্টা পরেই যাবো, তো আর কিছু বলার নেই, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বলো যে কেমন হয়েছে সাজানোটা। তো এখন টাটা, আবার দেখা হচ্ছে সাজানোর ওখানে, এখন টাটা।
এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন রাত তো হয়ে গেছে, তো আমি আর তার আগে ভিডিও করতে পারিনি, আর তোমাদেরকে সবাইকে বলেছিলাম যে কেমন কি সাজায় সেটা দেখাবো, তো তার রিভিউটা তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, আর তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিও কেমন কি হয়েছে, তো আমি তোমাদেরকে পরেই একটা রিভিউ দিয়ে দেবো যে কেমন হয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর বেশি কিছু বলবো না কারণ আর ভালো লাগছে না, তো খুব টায়ার্ড হয়ে পড়েছি, সেই জন্য আজকে তোমাদের সবাইকে গুড নাইট, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে, তো আর বেশি কথা না বলে তোমরা আমার ভিডিওটা দেখে নিও কেমন সাজিয়েছি, আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও কারণ তোমাদের কমেন্ট অবশ্যই আমার দরকার, সেই জন্য অবশ্যই অবশ্যই জানিও। আজকের মতো টাটা, গুড নাইট। फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ।